হে আমার প্রিয়, আমি তোমার সম্পর্কে সব কিছু জানি। তুমি কোথায় যাও, কোথায় ঘুমাও এবং যা কিছু করো আমি সব কিছু জানি। আমি তোমার সমস্ত মাথার চুল গুনে রেখেছি। আমি তোমাকে তোমার মাতৃগর্ভে রূপ দেওয়ার আগে থেকেই জানতাম। তোমার জন্মের আগে থেকে আমি তোমাকে একটা বিশেষ কাজের জন্য নির্বাচন করে রেখেছিলাম। আমি তোমার সম্পর্কে সব কিছু জানি। মায়ের দেহে লুকিয়ে যখন তোমার শরীর বড় হচ্ছিল, তোমার শরীরের অস্থি মজ্জাকে পর্যন্ত লক্ষ্য রেখেছিলাম ও তোমার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে বাড়তে আমি দেখেছি। আমার গ্রন্থে আমি তোমার সম্পর্কে সব কিছু লিখে রেখেছি ও প্রত্যেক দিন আমি তোমার উপরে লক্ষ্য রেখেছি, এবং এমন কোনো দিন যায়নি যেদিন আমি তোমার উপরে লক্ষ্য রাখিনি। হে আমার প্রিয় পুত্র, আমি তোমাকে অত্যন্ত বিস্ময়, বিহ্বল ও চমৎকারভাবে সৃষ্টি করেছি। এমনকি তুমি তোমার জন্মের আগে থেকে তুমি আমার উপরে নির্ভর করেছিলে, ও যখন তুমি মাতৃগর্ভে ছিলে তখনও তুমি আমার উপরে ভরসা করেছিলে। তুমি মন্দ হয়েও যদি তোমার সন্তানদের জন্য ভালো ভালো জিনিস দিতে জানো, তবে আমি স্বর্গীয় পিতা হয়ে আমার কাছে যে চায় তাদের জন্য নিশ্চয়ই উৎকৃষ্ট জিনিস দেবো।